গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার এলডি ফ্যামিলি চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজ হলো 21 তারিখ শনিবার, আর এখন সময় হলো সকাল 8:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার আগের দিনের যে ব্লগটা ছিল ওটা ছিল শান্তিপুর টু হাওড়া। তো তারপরে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল সন্ধ্যে 7টা। তো সেখান থেকে ট্রেনে ওঠার পরে রাত্রেবেলার কন্টিনিউ করা হয়নি। দেন ওখানে আমি ব্লগটাকে স্টপ করে দিয়েছি। তো সকাল হতে হতে এখন পুরো ইউপির দিকে চলে এসেছে ট্রেনটা। তো আজকে কানপুর থেকে তো যোধপুর পর্যন্ত আমি ব্লগটা কন্টিনিউ করব। তো এই আমাদের যে এক্সপ্রেসটা হলো সেটা হলো বাড়মের এক্সপ্রেস। আমাদের এটা যোধপুর পর্যন্ত যাবে। তো আমাদের যোধপুরে গিয়ে নামাবে হলো রাত 3টের সময় আমাদের যোধপুরে গিয়ে নামাবে। তো আজকের ব্লগটা এইভাবেই স্টার্ট করলাম সকাল সকাল। ট্রেন জার্নি 2 দিন হবে। তো আগের দিনের ব্লগটা পোস্ট করে দিয়েছি, আর আজকের ব্লগটা এখান থেকে কন্টিনিউ করলাম। কি করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবো। আর এতদিন তো আসাম যেতাম, শান্তিপুর টু আসামের ব্লগ হতো, এখন হবে শান্তিপুর টু রাজস্থান ব্লগ। সেটা কি কারণে সেটা অন্য সময় বলবো, ঘরে গিয়ে শান্তভাবে শান্ত পরিবেশে বলবো। তো এখন তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা আমাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। গুড আফটারনুন বললাম এই কারণে এখনো বিকেল 4টে বাজেনি, আর আমাদের মাত্র দিল্লি ক্রস করলো। তো সারাক্ষণ ট্রেনের মধ্যেই বসে আছি, আর খুব বোরিং লাগছে। আর তো কোনো কাজ নেই এখানে, আর এসিতে বসে এত ঠান্ডা লাগছে যে বিছানা চাদর গায়ে দিয়ে বসে আছে। একটু রেস্ট করছিলাম। তো ভাবলাম যে এখন একটু কথা বলে নি, রাত্রেবেলা ব্লগ করি আর না করি তোমাদের সাথে একবারে দেখা হবে রাত 3টের সময় যখন নামবো তখন। তো ট্রেনের মধ্যে এর থেকে বেশি হয়েছে, আমি তার কথা বলতে পারছি না। তো তোমরা এইভাবে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে রাত্রি 3:30, আর আমরা একটু আগে ট্রেন থেকে নেমে বসেছিলাম। তো ভাবলাম যে প্ল্যাটফর্মটা একটু ঘুরে নিলাম। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করবো না, কারণ আমাদের নেক্সট ট্রেন আছে আবার সকাল 7টা। তো সেই ট্রেন থেকে আবার নামতে দুপুর 1টা বেজে যাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে সকাল 5:50। তো প্রায় 6টা বাজতেই চলেছে। ভেবেছিলাম ব্লগটা আর কন্টিনিউ করবো না, কিন্তু বসে থেকে খুব বোরিং লাগছে। যেহেতু রাত 3টের সময় নামিয়ে দিয়েছে, এতক্ষণ ধরে কি করব, বসেই আছি। আর ও এখনই চা খেয়ে আসলো, আর আমার জন্য নিয়ে এসছে ম্যাগিটা এখানে রাখা আছে। ম্যাগি এটা তো এখন কি করবো, আমাদের ট্রেন তো এটা নিচে ঠান্ডা হয়ে যায়।
তো আমাদের ট্রেন তো সকাল 7টার সময়, তো সেই ট্রেন নাম হবে দুপুর 1টা। দেন সেখান থেকে আবার বাস ধরতে হবে, বাসে আবার লাগবে ওখানে 1.5-2 ঘন্টা মতন। তারপর রুমে যাবো, জানি না কখন, বিকেল বা সন্ধ্যে হতে পারে। তো যতটুকু পারবো এর মধ্যে দিয়ে ব্লগ কন্টিনিউ করার চেষ্টা করবো, আর যদি ব্লগ কন্টিনিউ করতে না পারি তো এখানেই স্টপ করে দেবো। তো তোমরা এভাবেই দেখতে